হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আজকে এই ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমি বিশ্বাস যে এই ভিডিওটা দেখার পরে আপনাদের অনেকের পাখি পালনের ইচ্ছাটা দ্বিগুণ হয়ে যাবে। আজকের আসলে ভিডিওটা একমাত্র আমি এই জন্যই করছি যেন আপনাদেরকে পাখি পালনের প্রতি অনুপ্রেরণা দেওয়ার জন্য। সো আজকে এই ভিডিওতে আপনাদের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলতে চাই, এটা হচ্ছে 2022 সাল। 2022 সালের কিন্তু এটা হচ্ছে আমার যে আজকের ভিডিওগুলো দেখছেন 2022 সালের পরিপূর্ণ একটা এবিএড যে তৈরি হয়েছে, বা একটা পাখির খামার, বা আপনারা যাই বলেন, আমি তো এটাকে খামার বলি না, আমার ভালোবাসার জায়গা, ভালোবাসার জিনিস, সেইগুলো আজকে আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আমি কি এখানে একদিনে আসছি? একদিনে আসিনি। আমাকে এখানে আসতে হয়ে যে কি হাঁটি হাঁটি পা পা করে কিভাবে আসছি সেটা আজকে আপনাদেরকে শেয়ার করব। এবং আমার পাখি পালন শুরুটা কিন্তু 2015 সাল। আমি 2015 সালের দিকে শুরু করি এবং 4টা পাখি দিয়ে শুরু করি। তো আজকে এই ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো যে আমি সেই 4টা পাখি থেকে কিভাবে আমার পাখির খামারটা আজকে এই জায়গায় চলে আসছে, বা আমার আজকে যে 400 পাখি হয়েছে কিভাবে হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। কিন্তু অবশ্যই একটা কথা বলতে চাই যে আপনারা কিন্তু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে একটা জিরো থেকে একটা বড় খামার তৈরি করতে কীরকম সাধনার দরকার, কি কি প্রয়োজন, কতটুকু ইচ্ছা শক্তির দরকার এবং কতটুকু চেষ্টা করলে মানুষ এই জায়গায় আসতে পারে সেটা আপনাদেরকে দেখাবো। তো প্রথমত আপনাদেরকে আজকে এটাই বলতে চাচ্ছি যে আপনারা অবশ্যই প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে আমার অনুরোধ। তো এটাই হচ্ছে আমার জীবনের প্রথম বাজিরিকার পাখি। এই 2টা পাখি আমি প্রথম কিনি, এই পরে আরও 2টা কিনি, মোট 4টা কিনি। এই 4টা দিয়ে আমার যাত্রা শুরু। এটা আমার প্রথম পাওয়া ডিম, আমার পাখিগুলো প্রথম পাওয়া ডিম। তো এই পাখি বেশি ডিম দেওয়ার কারণ হচ্ছে আমি পুরো 1 বছর আমার পাখি পালছি, কখনো ডিম বাচ্চা পাইনি। তো আমি 4টা পাখি নিয়ে এসেছিলাম, এটাই আমার প্রথম পাওয়া বাচ্চা। তারপরে আস্তে আস্তে যখন বেড়ে গেল, তখন এই যে এইগুলো আস্তে আস্তে আরও বাড়লো, তখন আমার এই জায়গায় একটা সুন্দর একটা 4টা থেকে প্রায় 8টা খাঁচা হইলো। তারপর আস্তে আস্তে এই বাচ্চাগুলো বাড়তে থাকলো। তো আপনাদেরকে আজকে আমি প্রতিটা পার্ট টু পার্ট দেখাবো। তারপরে এই যে আমি বাচ্চা জমাতে শুরু করলাম, যে আমাকে আরও পাখি বাড়াতে হবে। এটা হচ্ছে সেই আমার এক টুকরো শান্তির জায়গা ছিল, প্রথম এক টুকরো শান্তির জায়গা, যেখান থেকে আমার শুরু। তারপরে যখন শান্তির জায়গাটা ভরপুর হয়ে গেল, তখন আমি এই ঘরটা পেলাম। আমাদের পুরাতন একটা ঘর ছিল, সেই ঘরের মধ্যে আমি এই পাখি পালনটা শুরু করি। তো তখন প্রথমের দিকে কিন্তু এই কয়টাই খাঁচা ছিল আমার কাছে, এবং এই খাঁচা দিয়ে শুরু করি। তারপরে দেখেন আস্তে আস্তে দেখেন কিভাবে ভরে যায়। তার এটা হচ্ছে আমার প্রথম কলোনি। আমার মনে আছে 10 জোড়া পাখির একটা কলোনি করছিলাম, এই সেই ছোট ছোট হাড়ি, এইটা দিয়ে আমার কলোনির যাত্রা শুরু। এটা আমার জীবনের প্রথম বাজিরুকের কলোনি শুরু করছিলাম। এই সেই হাড়িগুলো, এবং সেই সময় মনে আছে অনেক বাচ্চা পালতাম, যে প্রতিটা হাড়ি থেকে এই যে 4টা ছিল খাঁচা পালতাম আর কলোনি। তখন থেকে আমার 2 পদ্ধতিতে পাখি পালন করতাম। সেই ছোট কলোনিটা এখনও আমার কাছে মনে হয় অনেক শান্তির একটা জায়গা। তারপরে দেখেন আস্তে আস্তে আমার কিন্তু ঘরটা ভরে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এটা আমার জীবনের প্রথম লাভবার্ড পালন। 2 জোড়া আমি লাভবার্ড দিয়ে শুরু করি। এই আস্তে আস্তে দেখেন আমি খাঁচাও বাজিঘর পাখি পালন শুরু করলাম। তারপর আলহামদুলিল্লাহ দেখেন ঘরটা আমার ভরে আসতেছে, আস্তে আস্তে কীভাবে আমার বাড়ি বৃদ্ধি হতে থাকে। তারপরে আমি আমার কলোনিটা বড় করলাম, ছোট কলোনিটা থেকে বড় কলোনি তৈরি হলো। তখনও দেখেন শৌখিনতাটা দেখেন, ব্যাকগ্রাউন্ড তৈরি করে দিছিলাম যাতে দেখতে সুন্দর লাগে। তারপর মাশাল্লাহ এইভাবে আমার বাজিঘর পাখিগুলো বৃদ্ধি পেলো, অনেকগুলো হয়েছিল আলহামদুলিল্লাহ। তারপরে দেখেন আরও হয়েছিল। তো তখন শুরু হলো কেবল বাজিঘরের। দেখেন, তো আপনাদেরকে আমি আসলে এগুলো শেয়ার করার কারণ, আপনাকে এইটা তখনও দেখেন আমার রঙিন হাড়ির প্রতি কতটা ইন্টারেস্ট ছিলাম, এবং তখনও হাড়ি রং করার এইটা আমার প্রথম হাড়ি রং করে দিয়ে অ্যানালিসিস করছিলাম। তখনই সফলতা পেয়েছিলাম যে মারামারির পরিমাণটা অনেকটা কমে আসছিল। তো আপনাদেরকে আসলে এগুলো বলার কারণ হচ্ছে ভাই এটাই, যে আপনারা যারা আসলে পাখি পালন করবেন চিন্তা ভাবনা করতেছেন, তাদের অনুপ্রেরণা দেওয়ার জন্যই কিন্তু ভাই আজকের আমার ভিডিওটা, আর এই ভিডিওটা আমার তৈরি করার। তারপরে এই জন্য আপনাদেরকে বলতে চাই। তারপরে দেখেন আস্তে আস্তে আমার পাখির ঘরটা কীভাবে বাড়তে থাকে। এটা কিন্তু আজকে যে আপনারা ফুটেজ দেখতেছেন, এটা হচ্ছে 2016 সালের ফুটেজ, 16-17 হবে এরকম সালের দিকের ফুটেজ। আজকে থেকে
5 বছর আগের ফুটেজ, 5 থেকে 6 বছর আগের ফুটেজ। তো আপনাদেরকে আসলে এইগুলো বলার কারণ হচ্ছে আপনারা অনুপ্রেরণা পেয়ে যেন পাখি পালনটা শুরু করতে পারেন। আর অনেকে আমাকে বলে ভাই আমরা কীভাবে শুরু করব, আমার কিভাবে হবে। তো আমার মনে হয় এই ভিডিওটা আপনাদের সবচেয়ে বেস্ট মোটিভেশন হবে একটা ভিডিও। আর আরেকটা কথা বলতে চাই ভাই, আপনারা মন থেকে যদি চান, নিয়তটা আপনার ঠিক থাকে, আপনার ইচ্ছা শক্তি থাকে, ইনশাল্লাহ আপনারও সব কিছু করা সম্ভব আপনার দ্বারা, যদি মনের ইচ্ছা শক্তিটা থাকে এবং ধৈর্য থাকে। আর আরেকটা কথা বলতে চাই ভাই, আপনারা কি সত্যি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার? যদি নতুন ভিউয়ার থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ইউটিউবে ভিডিও দেখে থাকলে আর ফেসবুকে ভিডিও থাকলে অবশ্যই ফলোয়ার বাটন অন করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা অন করে রাখবেন। তো আমি আজকের এই ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতেছি, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার আসলে পাখি পালন যখন জীবনে শুরু করছিলাম ওই দিন থেকে আজকের দিন পর্যন্ত প্রতিটা দিনের ফুটেজ রাখছিলাম। যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ ওই ঘরটা শেষ হওয়ার পরে আমার আসলে যাত্রা শুরু। এই যে উপরে যে ঘরটা আপনারা দেখতেছেন, পরে আমি এই ছাদে বড় করে এই ঘরটা তৈরি করলাম। আমার স্বপ্ন অনেক বড়, আসলে এটা আমার স্বপ্ন ছিল। আর আমার লাইফে একজন স্পেশাল মানুষ আসছিল, যে আমার খুব গুড ফ্রেন্ড ছিল। সে আমাকে খুবভাবে বলতো যে আমার এই পাখির ঘরটা যেন সবচেয়ে বড় হয়, অনেক বড় হয়, আমার রংপুর শহরে যেন আমার পাখির ঘরটা সবচেয়ে বড় থাকে। তো তার ইন্সপিরেশনে আমি, তার অনুপ্রেরণায় আমি তখন এই পাখির ঘরটা বড় করে করি। তো আজকে এই ভিডিওতে তাকে মেনি মেনি থিংস, সে ফ্রেন্ড আমার খুব খুব উপকারে করছিল। তো তার আসলে আমি এটা ভুলতে পারবো না কখনো। তো আজকে ইনশাল্লাহ এত বড় হয়েছে, তার সেই সময় আমাকে যে শক্তিটা দিছিল এটা আমার খুব কাজে দিছিল। তো তারপরে এই যে প্রথম আমি যখন ঘর করলাম, তো তখন আমার দেখেন খাঁচা রাখছিলাম, পুরো ঘরটাই ফাঁকা পড়েছিল। যখন ছাদে আমি ঘর করলাম প্রথম, নিচ থেকে যখন উপরে আসলাম, যে একেবারেই ফাঁকা, যে কোনো জায়গা দেখেন। আমার তখন মনে হলো এত বড় ঘর করলাম কিন্তু আসলে আমার পাখি নেই। এটা এই যে বাইরে একটা ঘর ছিল, এটা পরের দিকে ঘর তৈরি করছি, রঙিন কলোনি যেটা আমার। তো তখন আমার আসলে খুব খারাপ লাগা কাজ করতো যে এত বড় ঘর করলাম কিন্তু আমার পাখি নেই। দেখেন তারপরে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমার এখানেও পাখি বাড়তে থাকলো। তো এইভাবে আমার আসলে ভাই যাত্রাটা শুরু হয়েছিল। আপনাদেরকে আমি আসলে এত কিছু শেয়ার করার পিছনে কিন্তু মূল যে কারণ আমার, যেটা আমি মনে করি সেটা হচ্ছে এইটা হচ্ছে রিংনেক। প্রথম আমি আমার জমিদার পাখি নিয়ে আসার জন্য খাঁচা রেডি করছিলাম। তো এই ফুটেজটাও কিন্তু 2018 সালের দিকে, আমার মনে হয় মেবি 18। তারপরে আমি 18তে প্রথম রিংনেক পাখি নিয়ে আসি। এই সেদিন প্রথম আনার ভিডিও ফুটেজটাও ছিল। এই দিন আমি প্রথম নিয়ে আসছিলাম রিংনেক পাখি। তারপরে দেখেন এটা হচ্ছে প্রায় 19-এর শেষের দিকে, 19-এর শেষের দিকের ফুটেজটা হবে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আসলে যেই এই অবস্থায় আসুক না কেন, আপনি আমি যেই আসুক, কেউ কিন্তু একদিনে এখানে আসে না। অনেক পরিশ্রম, অনেক চেষ্টা, অনেক ভালোবাসার পরে কিন্তু ভাই এই জায়গাটায় মানুষ পৌঁছাইতে পারে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা হয়তো বা আমি জানি না আমার ভিডিওটা দেখে কতটুকু অনুপ্রেরণা হলেন। আর আরেকটা কথা বলতে চাই, আপনারা আসলে যদি সত্যি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আবার আমি ফিরে আসলাম 2022-এর ফুটেজে। দেখেন সেই দিনের পাখির ঘর আর আজকের পাখির ঘরের মধ্যে কতটুকু ডিফারেন্স। ইনশাআল্লাহ সেদিন আমার কতটুকু ছিল আর আজকে আলহামদুলিল্লাহ কতটুকু, সেটা তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে প্রতিদিনেই আপডেট দেওয়ার চেষ্টা করি। ইনশাআল্লাহ দোয়া করবেন আরও সামনের দিনে। এখন তো 400 পাখি, আমার ইচ্ছা আছে যেন আমি একটা সময় আমার 4000 পাখি হয়। তো আপনারা ওই দিন পর্যন্ত আমার সঙ্গে থাকবেন ভালোবাসার সাথে এবং আমার সাথে থাকবেন। আর আমি ইনশাআল্লাহ আমার জীবনে যত নিয়ত করছি ইনশাআল্লাহ সব কিছু থেকে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে সফলতা দিয়েছে এবং আমি সেই জন্য প্রচুর পরিমাণে পরিশ্রম করছি, চেষ্টা করছি। সো আপনাদেরকে এত কিছু বলার কারণ, বারবার আমি একটা কথা বলতেছি যে ভাই চিন্তা না, নিশ্চিন্তায় আপনারা ভালোবাসা দিয়ে এই পাখি পালনটা শুরু করেন। যেমন আমি প্রথমের ভালোবাসাটা এইরকমই ছিল যে এরা ডাক দিবে, আমি এদের ডাক শুনে ঘুম ভাঙবে বা এদেরকে দেখবো, এটাই আমার শান্তি। দেখেন আলহামদুলিল্লাহ সেই পাখির থেকে আজকে আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকে ভালোবাসা থেকে আমার দেখেন কতগুলো পাখি। এবং এই ভালো পাখি থেকে আরও একটা কথা বলতে চাই আপনাদেরকে, যখন আজকে আমি অনুপ্রেরণা দিচ্ছি
দিচ্ছি, এটাও বলতে চাই। এটা থেকে কিন্তু আমি একটা ভালো অঙ্কের টাকা প্রতি মাসে ইনকাম করে থাকি এই পাখি থেকে। তো এটা হচ্ছে আমার লাস্ট আপডেট, যে রঙিন কলোনিটা করলাম সেটার ভিডিও আপনাদেরকে দিছি। তো আপনারা এই কলোনিটা আমার নতুন অ্যাড হয়েছে, সেই ভিডিওতে ছিল না, এটা একদম বাইরের। যারা আসলে ভিডিও দেখেন তারা জানেন। তো এখন মাশাআল্লাহ এই বিয়ারটা আরও বড় হয়ে আসছে। ইনশাল্লাহ দোয়া করবেন আমার যেন পাখির ঘরগুলো অনেক বড় হয়, অনেক কিছু হয়, অনেকগুলো পাখি আমার যেন হয়, যে 4000 পাখির কথা বললাম, 4000 পাখি যেন আমার হয়ে আসে। তো আপনাদের কাছে এইটাই দোয়া কামনা করি। কালকে ইনশাল্লাহ আপনাদেরকে একটা ভিডিও দিব, সেই ভিডিওটা হচ্ছে এইটাই, যে আমার কাছে আসলে কত দামি পাখি আছে, কত হাজার টাকার পাখি থেকে কত হাজার টাকা পাখি হিসেবে অনেকেই বলছে যে কোন পাখিটার কীরকম দাম সেটাও আপনাদেরকে জানাবো, এবং কার বাচ্চার কত দাম সেটাও জানাবো। সো ইনশাল্লাহ কালকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আজকের ভিডিওতে আমার এখানে আলোচনা শেষ করছি। জানি না আমি কতটুকু আপনাদেরকে মোটিভেশন করতে পারছি, বা আর এটা হচ্ছে আমার লাভবার্ডের লাস্ট কলোনি, যেটা রঙিন কলোনি থেকে হয়েছে, এটা নতুন অ্যাড হয়েছে। তো এই ফুটেজটাও দেখাইছি। তো দেখেন শুরুটা কীরকম ছিল আর আজকে শেষটা কীরকম। মাশাল্লাহ দোয়া করবেন আমার জন্য, আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।